অনেক ভাই বন্ধুরা আরেকটা ভুল করে, সেটা হলো কি যে এই যে ক্লাস রয়েছে আমাদের ক্লাস লিভার, এই ক্লাস লিভারের মধ্যে বারবার একটা যখন অ্যাক্সিলারেটরটা আপনার টানছেন, যখন ফট করে টানছেন একটা কিন্তু ধাক্কা খায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালোই আছেন। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়টা কি, যে আপনাদের যারা নতুন বাইক চালাচ্ছেন তো তারা অনেকটা ভুল করেন। সেই ভুলটা কি, আপনাদের ভুলের জন্য কিন্তু আপনার বাইকটা অনেক সময় কিন্তু খারাপ হয়ে যায়, বাইকের ইঞ্জিনটা কিন্তু খারাপ হয়ে যায়। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে যেটা শেখাবো সেটা হলো আপনাদের যে ইঞ্জিনটাকে খুব বেশি দিন কীভাবে টিকাবেন, আপনারা কীভাবে চলালে আপনাদের ইঞ্জিনটা খুব ভালো থাকবে, সেই সব বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তো সেই জন্য ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরই কিন্তু অনেকটা কাজে আসবে এবং ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কোনো রকম কাজে আসে বা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে ভুলবেন না, এরকম টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য ভবিষ্যতে। তো চলুন এবার আমরা বেশি কথা না বলে মেন ভিডিওর টপিকে চলে যাই। তো বন্ধুরা, আপনারা আপনাদের বাইকের ইঞ্জিনটাকে ঠিক মতো রাখার জন্য আপনারা যেটা করবেন সেটা হলো চলানো। আমি কথাগুলো বলছি, ঠিক আছে? আমি এর আগেও বলেছিলাম আপনার বাইক কীভাবে মেনটেন করবে, সেটাও সেই সব বিষয়ে আজকে কিন্তু কথা বলবো না, শুধু বলবো চলানোর ক্ষেত্রে আপনারা কী কী ঠিক করবেন সেগুলো আজকে বলবো। যেমন ধরে নিন, প্রথম যে টিপসটা আপনাদেরকে দিতে চাই সেটা হলো কি, অনেক ভাই বা বন্ধুরা আছে যারা নতুন নতুন বাইক চালায় বা অনেকে পুরনো আছে, অভ্যাস হয়ে যায় একটা। অভ্যাসটা কী হয়, যে যখন তারা বাইক চালাবে তাদের যে পা ব্রেক রয়েছে, পা ব্রেক বা আপনার যে হাত ব্রেক রয়েছে, এরকম হাত ব্রেকের মধ্যে বা পা ব্রেকের মধ্যে এরকম হাত দিয়ে চলানো, একটা হোক দুটো নখ দিয়ে এভাবে হালকা করে কিন্তু প্রেস করে থাকা, এই ভয়ে যে যদি হট করে সামনে কিছু চলে আসে আমি ব্রেকটা মেরে দেবো, এই ভয়টার জন্যে। তো এই ভুলটা অনেকে করে রাখে। এর ফলে কি হয়, আপনাদের ইঞ্জিনের অনেকটা প্রেশার পড়ে। প্রেশারটা কীভাবে পড়ে, আপনি যখন এইভাবে ধরে রাখবেন, এরকম দেখা গেলো আপনারা হালকা করে ব্রেক প্রেস করে আছেন, পা ব্রেক হোক বা হাত ব্রেক হোক, যখন এরকম প্রেস করে থাকবেন তখন আপনাদের কী হবে, তখন কিন্তু আপনাদের প্রেশারটা মানে ইঞ্জিনে পড়ছে, আপনাদের ইঞ্জিনটা ঠিকমতো কিন্তু ফ্রি হয়ে কিন্তু ঘুরতে পারছে না। ফ্রি হয়ে কিন্তু আপনাদের যে চাকাটা রয়েছে চাকাটা কিন্তু ঘুরতে পারছে না, এবং চাকাটা যখন না ঘুরছে এর ফলে কী হচ্ছে, আপনাদের ইঞ্জিনে কিন্তু অনেকটা প্রেশার পড়ছে, এটাতে কিন্তু আপনাদের ইঞ্জিনটা নষ্ট হওয়ার অনেকটা কারণ হয়ে দাঁড়ায়। তো তারপরে যে আরেকটা টিপস আছে সেটা হলো কি, অনেক ভাই বন্ধুরা আরেকটা ভুল করে, সেটা হলো কি যে এই যে ক্লাস রয়েছে আমাদের ক্লাস লিভার, এই ক্লাস লিভারের মধ্যে এরকম হাত দিয়ে রাখে অনবরত, মানে দরকার হোক বা না হোক। যেমন এটা একটা ফাঁকা রাস্তা, দু একটা করে গাড়ি যাচ্ছে, এর মধ্যে কিন্তু অনেকে এরকম ক্লাচের মধ্যে হাত দিয়ে রেখেছে, আর একটু পর পরে ক্লাসটা ব্যবহার করে। একটু পর বলতে সামনে কোনো কিছু চলে আসলে আগেই ক্লাসটা প্রেস করছে, আগেই ক্লাসটা ধরছে। তো এই ভুলটা কিন্তু অনেক ভাইরা করে। এইরকম যখন আপনারা করবেন এরকম, তখনও কিন্তু আপনাদের ক্লাসটা বেশি কিন্তু ঘর্ষণ খাবে, এর ফলে কিন্তু আপনার ক্লাস প্লেটটা কিন্তু নষ্ট হওয়ার বেশি চান্স থাকে, এটাতে কিন্তু আপনার ইঞ্জিনে কিন্তু ফারাক পড়ছে। ঠিক আছে, এতক্ষণই বোঝা গেল। এরপরে সবথেকে বড় আর একটা মারাত্মক ভুল সেটা করে, সেটা হলো কি, এইটা আপনারা কোনো সময় করবেন না। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছি, সেটা হলো কি যে আপনারা যখন বাইক চালাচ্ছেন সেটা হলো সঠিক গিয়ারে না দিয়ে আপনারা বেশি আরপিএমে বাইক চালাচ্ছেন। মানে আমার কথা অর্থ হলো, আপনারা যখন আপনার বাইকটাকে নিয়ে যাচ্ছে, আপনাদের যত মানে স্পিডে যত গিয়ারটা দেওয়া দরকার ততটা আপনার গিয়ারটা দিচ্ছেন না। এর ফলে কী হচ্ছে, আপনার আরপিএমে কিন্তু বেশি আরপিএমে বাইকটাকে নিয়ে যাচ্ছেন, দেখা গেলো পুরো টানছেন এবং আপনারা সঠিক স্পিডে হচ্ছে মানে সঠিক নিয়মে গিয়ারটা দেননি, গিয়ারটা আপনার কম দিয়ে রেখেছেন এবং পুরো আরপিএমে বাইকটাকে নিয়ে যাচ্ছেন। এইরকম ক্ষেত্রেও কিন্তু আপনাদের বাইকে কিন্তু ইঞ্জিনে অনেক রকম সমস্যা দেখা দেবে, গিয়ার বক্সেরও কিন্তু অনেকটা সমস্যা দেখতে পাবেন এইভাবে যদি আপনারা বাইকটাকে রাইড করেন। তো অবশ্যই এই ভুলগুলো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু করবেন না, কোনোদিনও করবেন না। মাথায় রাখবেন, কোনোদিন যখন বাইক চালাবেন ব্রেকের মধ্যে হাত দিয়ে রাখবেন না, আপনারা যখন বাইক চালাবেন ক্লাচের মধ্যে হাত দিয়ে রাখবেন না, আপনারা যখন বাইক চালাবেন বেশি মানে কম গিয়ারে আপনার হাই আরপিএমে বাইকটাকে চালাবেন না। আর একটা ভুল অনেকে করে, সেটা হলো একটু পরপরে গিয়ে একবার হাই আরপিএমে বাইক নিয়ে যায়, আবার লো আরপিএমে, একবার হাই আরপিএম, একবার লো আরপিএমে, এরকম যখন করে না, বারবার করে যখন, তখন কী হয় দেখবেন, আপনার বাইকটা যখন বারবার একটা যখন অ্যাক্সিলারেটরটা আপনার টানছেন, যখন ফট করে টানছেন একটা কিন্তু ধাক্কা খায়। আপনারা যখন বাইক চালাবেন আপনারা লক্ষ্য করবেন একটা ধাক্কা খায়। আবার যখন ঢিল করলেন বাইকটা একটু স্লো হয়ে গেল, আপনাদের যে অ্যাক্সিলারেটর রয়েছে, আবার যখন টানলে একটা ধাক্কা খেয়ে কিন্তু টান হচ্ছে। তো এইভাবে করবেন না, আপনারা যখন এরকম স্পিডে উঠানোরই হয় তখন আপনারা কী করবেন, স্লো করে উঠাবেন। ঠিক আছে, আপনারা স্লো করে, আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে আপনাদের অ্যাক্সিলারেটরটা কীভাবে ধরতে হয়, তখন আমি দেখিয়েছিলাম ওটার মধ্যে যে আপনারা কী করবেন, এরকম স্লো করে আস্তে আস্তে আপনারা কিন্তু আরপিএমটাকে বাড়াবেন ধীরে ধীরে, তখন গাড়ির স্পিডটা বাড়বে এবং আপনাদের কোনো রকম সমস্যা নেই। এরকম আপনারা ধাক্কা মারবে এক চান্সে করবেন, এরকম এই যে এরকম করে এক চান্সে আপনারা করবেন না, এটাতে কিন্তু আপনার ইঞ্জিনে ক্ষতি হয়। এই কটাই আপনাদের টিপস দেওয়া ছিল, যারা নতুন আছে বিগিনার আছে, তো আপনাদের কিন্তু এটা কাজে লাগতে পারে। অবশ্যই ভিডিওটা দরকার পড়লে আবার দেখুন, এই ভুলগুলো অভ্যাসগুলো করবেন না। আপনারা এখন নতুন আছেন, এখনই যদি আপনারা এই ভুলগুলো যদি না করেন তাহলে ভবিষ্যতে করবেন না। যারা অনেকদিন থেকে বাইক চালায় তারাও কিন্তু এই ভুলগুলো করে, কারণ কি তাদের অভ্যাস হয়ে যায় প্রথম অবস্থা থেকে যখন এরকম অভ্যাস হবে তখন কিন্তু আপনাদের এই অভ্যাসটাকে আপনারা ছাড়াতে পারবেন না। তো এটাই ছিল আজকে ভিডিওর টপিক। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর এরকম টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। আর আমাদের ইনস্টাগ্রামে ফলো না করলে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো আজকের মধ্যে এতটুকুই, ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, থ্যাংক ইউ, টেক কেয়ার অ্যান্ড বাই বাই।